আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সঙ্গে একটা ছাদের বিম নিয়ে আলোচনা করব। বিমে যে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, বিম চেক করাকালীন কি কি বিষয়গুলো আমরা খেয়াল করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। স্কিপ করলে আপনারা এটা জানতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এখানে প্রথমেই আমাদেরকে ড্রয়িংটা হাতে নিতে হবে। ড্রয়িং অনুযায়ী প্রথমেই আমাদেরকে দেখতে হবে আমাদের এখানে যে স্টেট বার বা বিম টাইপগুলো, যে বিম 1, বিম 2, এই টাইপগুলো জানতে হবে যে বিম 1 কোথায় ছিল, বিম 2 কোথায় ছিল। এই জন্য ড্রয়িং অনুযায়ী বিমগুলোকে আগে সিলেকশন করে নিতে হবে, তারপর একটা একটা করে বিম আমাদেরকে চেক করতে হবে যে বিম 1 কোনটা, বিম 2 কোনটা। এই বিম অনুযায়ী আমরা সিলেকশন করার পর আমরা এই ডিজাইনটা দেখব যে বিমের রড, স্ট্রেট রড কোনটাতে কয়টা রড দেওয়া আছে এবং এক্সট্রা টপ আছে কিনা। যদি এক্সট্রা টপ থাকে সেটাও দেখব। এখানে বিমের ডিজাইনগুলো দেওয়া আছে। এখানে বিম দেওয়া আছে হচ্ছে 10 ইঞ্চি প্রস্থে এবং হাইটে আছে 15 ইঞ্চি। তাহলে আমাদের এটা হচ্ছে, এই যে বিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাই বিম 1। এই বিমটাতে দুটো এক্সট্রা টপ আছে, সাইডে পেটে আছে, টপে। তাহলে দেখেন এইভাবে ঠিকভাবে দিছে কিনা আমরা দেখি, এবং রিংগুলো কত ইঞ্চি ইঞ্চি পরপর লেখা আছে সেটাও আমরা চেক করব। এখানে রিং দেওয়া আছে 5 ইঞ্চি, L3-তে 5 ইঞ্চি এবং L2-তে 7 ইঞ্চি দেওয়া আছে। এই যে এক্সট্রা টপটা যে বাঁধা হয়েছে, এই এক্সট্রা টপটা আমাদের যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আরো এত গ্যাপ হবে না। এই গ্যাপটাকে আপনারা আরো উঠায় দেবেন। এখানে 1 থেকে 1.5 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি পরে আমাদের এই টপটা দিতে হবে। এখন অনেক মিস্ত্রিরা চিন্তা করে যে এই রিং বানানোর সময় যে সঠিকভাবে যদি 135 ডিগ্রিতে যদি রিং না বানানো হয়, সেক্ষেত্রে এই যে রিংয়ের যে হুকটা আছে, এই হুকটা এখানে টপে গিয়ে বাঁধে যায়। টপে যখন বেঁধে যায় তখন আর এই টপটা উপরের দিকে ওঠে না। সেক্ষেত্রে এই কামড়ি দিয়ে এটাকে বাঁকা করে উপরের দিকে দিবেন, তাহলে এটা আরো চেপে যাবে। এখানে যে রিংটা বানানো আছে, এই রিংটা কিন্তু সঠিকভাবে বানানো হয়নি। দেখুন 90 ডিগ্রিতে আছে। এই রিংগুলো সবগুলো রিংই 135 ডিগ্রিতে থাকবে। তারপর আপনাদের যে টপগুলো, যে মাথাগুলো দেখুন, টপগুলোর মাথাগুলো এভাবে বাঁকা করে দিতে হবে, স্ট্রেট রাখবেন না, এভাবে বাঁকা করে দেবেন। এগুলো আরো চেপে দেবেন, উপরের দিকে দেবেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখুন এই জায়গাটা কিন্তু কোনো প্রকার একটা রিংও নাই। এই জায়গাগুলোতে আপনারা মিনিমাম 2 থেকে 3টা রিং ব্যবহার করবেন। তারপর এই যে আমাদের যে ভার্টিক্যাল রড আছে, এই ভার্টিক্যাল রড থেকে এই যে রিংটা বাঁধাই হয়, এই রিংটা সর্বোচ্চ 3 ইঞ্চি দূরত্বে বাঁধবেন। এর ভিতর 3 ইঞ্চির ভিতরে এটা বাঁধাই করবেন। দেখুন এদিক থেকেও এটা যেন 3 ইঞ্চির মধ্যে হয়, এটাও যেন 3 ইঞ্চির মধ্যে হয়, খুব দূরে যাতে না বাঁধাই করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই বিম সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা জানাবেন, ভুল ত্রুটিগুলো জানাবেন। আমরা কর্নারটা দেখি, জয়েন্টগুলা ঠিক মতো আছে কিনা। এখানে কিন্তু মাটামের যে লেন্থ হওয়া দরকার, এই লেন্থটা কিন্তু এখানে নাই। এখানে মাটামের 16 মিলি রডের মাটামের
যে লেন্থ হবে সেটা হচ্ছে 16 মিলি রডের 6 ইঞ্চি দিতে হবে 10D, সেটাও এখানে নাই। এখানে দেখেন রিংগুলো একেবারে বাজে অবস্থা, মোটেও ঠিক হয়নি। দেখেন এখানে বটমের যে মিডলের যে রডটা আছে তাকে একটা পরপর বাইন্ডিং করা হয়েছে গোনা দিয়ে, একটা পরপর। এখানে নাই, এটাতে আছে একটা পরপর। আপনার প্রতিটা জায়গায় বাইন্ডিং করে নেবেন। এটা মিস্ত্রিদের লেবার যাতে গুণা কম লাগে, লেবার যাতে কম খরচ হয়, এই জন্য আসলে এই কাজটা করে থাকে। এই যে প্রতিটি কলামের ভার্টিক্যালের রডের ভিতর দিয়ে প্রতিটি বিমের স্টিল রডগুলো ঢুকবে, বাইরে দিয়ে একটাও দেবেন না। প্রতিটি বিমের যে স্টিল রড আছে এই স্টিল রডগুলোকে আপনারা কলামের ভিতর দিয়ে দেবেন। এইখানে আমি অবশ্য এটা প্রতিটি কলামে আমি এখানে থেকে রিং ঢুকে নিব। এখন আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। দেখেন রিংগুলো, প্রতিটি রিং কিন্তু এখানে 90 ডিগ্রিতে আছে। এগুলো সম্পূর্ণ রিংগুলো আপনাদের 135 ডিগ্রিতে রিংগুলোর হুক ব্যবহার করতে হবে। এরকম মরিচা পড়া যদি পড়ে থাকে, এরকম একবারই নষ্ট হওয়া এই রডগুলো আপনারা ব্যবহার করবেন না। এটা একবারে অনেক পড়েছিল এখানে, কিন্তু এই ক্যাপাসিটি কমে গেছে, দেখেন মরিচা উঠে আসতেছে। এগুলো ব্যবহার করবেন না। আমি অবশ্য এখানকার সেপারেট যে এক্সট্রা টপগুলো আছে এগুলো খুলে দুটো খোলাইছি। তারপর আমরা হাইটটা মাপ দেব যে বিমের হাইট তলি ঠিক আছে কিনা। বিম ছেড়ে দেওয়ার আগেই আপনারা বিমটাকে একজন অভিজ্ঞ, যদি আপনারা নিজেরই করে থাকেন তাহলে আমরা এই ভিডিওটি দেখে আপনারা বিমটি চেক করবেন, অথবা যদি আপনাদের ইঞ্জিনিয়ারিং পরামর্শ থেকে থাকে অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন। ইঞ্জিনিয়ার পরামর্শ থাকলে ইঞ্জিনিয়ারকে আগেই আপনারা এটা দেখাবেন যে যখন বিম ছাড়বে, ছেড়ে দেওয়ার আগেই আপনারা এই বিমগুলো চেক করাবেন। দেখেন এই বিমটা আমি খোলাইছি, খুলে তারপরেও এখানে চাপেনি, এটা আরও চাপাই দিতে হবে। এখানে সর্বোচ্চ 1.5 ইঞ্চি গ্যাপ থেকে এক্সট্রা টপটা দেবেন। তারপর বিমের তলি লেভেল আছে কিনা এটা পরে চেক করব। এটা ছাদ হওয়ার পরে ছাদ লেভেলিং করা হবে, তলি অবশ্য লেভেলিং করে করা হয়। শাটারগুলোতে আপনারা খেয়াল করবেন যেন নতুন বাঁশ এবং কম বয়সী নতুন বাঁশ যেন না দেওয়া হয়। কাঁচা বাঁশ না দিয়ে চেষ্টা করবেন শুকনো বাঁশ দিয়ে ছাদ শাটার করার জন্য। প্রিয় ভিউয়ার্স, বিম সম্পর্কিত যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি আপনাদের পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নিত্য নতুন ভিডিও আপনি দ্রুত পেয়ে যান।